হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সুস্থ ও সুন্দর আছেন। দুর্দান্ত একটি সেটিংস নিয়ে আমি মাহফুজ Etc.Mahfuz চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে যে সেটিংসটা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, জাস্ট অ্যামেজিং। আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না যে আসলে সেটিংসটা কত সুন্দর। আমরা আমাদের প্রিয়জনের অনেক ভিডিও আমরা মোবাইলে ধারণ করি। আমাদের বাড়িতে যে বেবিরা থাকে, যে বাচ্চারা থাকে, তাদের অনেক বিনোদনমূলক ভিডিও আমরা মোবাইলে ধারণ করে থাকি এবং সেই ভিডিওগুলো মাঝে মধ্যে আমরা কিন্তু দেখি। তো এখন এমন যদি হয় যে এই ভিডিওটা, প্রিয় মুহূর্তের সেই ভিডিওটা বা আপনার বেবির প্রিয় ভিডিওটা আপনার মোবাইলে রিংটোনে সেই ভিডিওটা ভেসে উঠবে এবং সেই ভিডিওটা সেই ভিডিওটা যতক্ষণ রিং বাজতে থাকবে আপনার মোবাইলে, যতক্ষণ ওই ভিডিওটাই আপনার ডিসপ্লেতে শো করবে। তাহলে কেমন হয়? যেমন মনে করেন আমি একটা মোবাইল দিয়ে আমি আমার এই মোবাইলে একটু ফোন দিলেই আপনারা দেখতে পারবেন যে আসলে কি ইন্টারেস্টিং বা কি সুন্দর একটা মুহূর্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমাদের মোবাইলের রিং আসার সঙ্গে সঙ্গে দেখছেন আমাদের রিংটোনটা যতক্ষণ বাজ হবে, যতক্ষণ রিংটোনটা চলবে, ততক্ষণ কিন্তু এরকম সুন্দর ভিডিও, আমাদের প্রিয় মুহূর্তের ভিডিওগুলো কিন্তু এরকম আমাদের মোবাইলে ডিসপ্লেতে এরকম দেখাবে। সেটা যে ভিডিও হোক না কেন, আপনার প্রিয় মুহূর্তের ভিডিও হোক বা মোবাইলের কোনো ভিডিও আপনি ডাউনলোড করবেন সেই ভিডিও হোক, সব কিছু কিন্তু আপনি এটা করতে পারবেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমরা প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি এবং ফেসবুক পেজে আপলোড দিয়ে থাকি। সুতরাং আপনারা যদি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো বাটনে ক্লিক করে রাখবেন। চলুন এখন আমরা আসল কাজে ফিরে যাই। তো আমাদের এই সিস্টেমটা করার জন্য, এই সেটিংসটা করার জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন লাগবে। তো সেই অ্যাপ্লিকেশনটা আমরা পরে দেখাবো কোথা থেকে ডাউনলোড করব। তো এখন আমরা অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। আসার পরে তো লিস্ট গোতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। তো সবগুলাতে আমাদেরকে প্রথমে আমরা কালার আইডি এটাকে আমরা সেট করব, ভিডিও রিংটোন এটাকে আমরা সেট করব। সেট করে সেট অ্যাজ ডিফল্ট এখানে ক্লিক করব। তারপরে ফোন পারমিশনটাকে আমরা দিয়ে দিব। ফোন পারমিশন হচ্ছে ভিডিও রিংটোন, এটা ফোন পারমিশনটা আমরা দিয়ে নিলাম। তারপরে হচ্ছে ভিডিও পারমিশনটা এটাকে আমরা পারমিশনটা দিয়ে দিলাম। এরপরে জেনারেল সেট এটাকেও আমরা পারমিশন দিয়ে দিব, অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। আমরা এটাকে কন্টিনিউ করব। কন্টিনিউতে আবার কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। যে ভিডিওটা আছে সেখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। আমাদের মোবাইলে এই অ্যাপসের ভিতরে যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওতে কিন্তু আসলে এখানে আমাদেরকে শো করছে। আর আপনি যদি চান যে আপনার পছন্দের মতো একটি ভিডিও আপনি রিংটোন হিসাবে সেট করবেন তাহলে সিলেক্ট ফ্রম গ্যালারি এটাকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনাকে সরাসরি আপনার মোবাইলের গ্যালারিতে নিয়ে চলে যাবে। গ্যালারিতে আনার পরে এরকম আমাদের মোবাইলের গ্যালারিতে চলে আসবে। গ্যালারিতে চলে আসার পরে যে ভিডিওটা আপনার পছন্দ, কিন্তু ভিডিওর সাইজটা কিন্তু একটু ছোট হওয়া লাগবে, আগে আপনাদেরকে বলে রাখি। তো যে ভিডিওটা আপনার পছন্দ, তো এই ভিডিওটা আমার পছন্দ, আমি এই ভিডিওটি আমার রিংটোন হিসেবে আমি সেট করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে? উপরে লেখা আছে ডান, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখেন সেট সাকসেসফুলি, নিচে লেখা আছে সেট থিমস, এটাকে আমরা সেট করলাম। অল কনটাকে আমরা এটাকে সিলেক্ট করব। তো আমাদের ভিডিওটা সেটটা সাকসেসফুল হয়ে গেল। এখন আপনারা যে ভিডিওটা করবেন সেই ভিডিওটা অবশ্যই কিন্তু আপনাদের পছন্দ মতন মিউজিক দিয়ে কিন্তু আপনাদেরকে এডিট করে নিতে হবে। এডিট করে নেওয়ার পরে তারপর কিন্তু আপনাদেরকে এখানে সেভ করতে হবে।
এখন আমরা আমাদের এই মোবাইলে একটু ফোন দিয়ে দেখব যে আসলে আমাদের ভিডিওটা রিংটোনটা সেট হয়েছে কিনা। আমাদের ফোনে আমরা কিন্তু ফোন দিয়ে দিয়েছি। এখন দেখি আমাদের রিংটোনটা ঠিক কেমন আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রিংটোনটা কেমনভাবে আমাদের মোবাইলে বাজতে শুরু করছে। রিংটোনটার সাউন্ডটা কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। সাউন্ডটা আমি অফ করে দিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের প্রিয় ভিডিওগুলো, আপনাদের প্রিয় বাচ্চাগুলোর ভিডিও আপনারা কিন্তু ঠিক এইভাবে আপনাদের মোবাইলে কিন্তু আপনারা চাইলেও সেট করতে পারবেন। সে কিন্তু আসলে অবাক হয়ে যাবে যে এত সুন্দর সেটিংস, মোবাইল সেটিংস কিভাবে করলো। তো এখন কথা হচ্ছে আমাদের এই অ্যাপসটা কোথায় পাবো। তো এই অ্যাপসটার জন্য আমাদের মোবাইলে যে প্লে স্টোর আছে, এই প্লে স্টোরটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে সার্চ বারে লিখব ভিডিও টন অ্যাপ, এটাকে আমরা সার্চ করব। সার্চ করার পরে 2 নম্বরে যে লাভ ভিডিও রিংটোন ফর ইনকামিং কল, এটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা আমরা ইনস্টল করব। এই ছিল বন্ধুরা আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তীতে দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।